প্রজ্ঞার হাহাকার ও একটি ডুবন্ত তরী। শঙ্করপাল। এক নীল পাথরের মূর্তির চোখে আজও ভাসে সেই জল। প্লিটো দেখেছিলেন ভিড়ের মাঝে প্রজ্ঞার কোলাহল, যেখানে সত্য চাপা পড়ে যায় হাজারো গলার স্বরে, যেখানে বিচার অন্ধ হয়ে অনভিজ্ঞের হাতে মরে। তিনি বলেছিলেন, শোনো হে মানুষ, শোনো হে নগরবাসী, যে প্রদীপ জলে জ্ঞানের আগুনে তাকে কেন দাও ফাঁসি? একবার ভাবো সেই উত্তাল সাগরের নীল জল, যেখানে তুফানে কাঁপছে আকাশ, দিগন্ত টলমল। একটি তরী, শত শত প্রাণ, জীবন সেখানে তুচ্ছ, আধারে সেখানে পাক খাচ্ছে ঝড়ের কালোগুচ্ছ। তোমরা কি তবে হাত বাড়াবে সেই মানুষের দিকে, যার দু চোখে শুধু মায়া কাজল, দৃষ্টিটা তার ফিকে? নাকি খুঁজবে সেই নাবিককে, যার হাতে আছে দাগ, যে চিনেছে সমুদ্রের ভাষা, জেনেছে ঢেউয়ের রাগ? কিন্তু হায়, গণতন্ত্রের সেই অদ্ভুত মরীচিকায় মানুষ ভুলে অভিজ্ঞতার হাত ছোটে মিথ্যে শিখায়। যার কথা যত মধুর লাগে, যার হাসি যত পরিষ্কার, তার হাতেই সঁপে দেয় তরী, ভুলে যায় সংস্কার। একটু সস্তা হাততালিতে কেনাবেচা হয় বিবেক। অন্ধ যাত্রী ঠিক করে দেয় কোন সে গলি, কোন সে অভিমুখ। প্লেটো কেঁদেছিলেন দেখে সেই বিষের পেয়ালা হাতে, সক্রেটিস যখন হারিয়ে গেল কোনো এক অন্ধকার রাতে। সংখ্যা যখন সত্যকে মারল, ভিড় যখন হলো রাজা, তখন থেকেই সভ্যতার কপালে জুটল বিষের সাজা। তিনি আজও দাঁড়িয়ে আছেন ইতিহাসের ওই তীরে, বিস্মিত চোখে দেখছেন আমাদের এই উন্মত্ত ভিড়ে। তিনি ভাবেন, আজও কি আমরা বুঝলাম না সেই গান? নাবিক ছাড়া তরী ভাসিয়ে কেন বিলিয়ে দিই প্রাণ? হায় গণতন্ত্র, তুমি প্রজ্ঞাকে দিয়েছ বিসর্জন। ভিড়ের হাতে আজ বন্দী হয়ে কাঁদছে শুদ্ধ মন। যেখানে জ্ঞানীর কথা নিভে যায় মূর্খের চিৎকারে, সে জাহাজ তো ভাঙবেই একদিন পাথরের অন্ধকারে।